আজ আমরা অত্যন্ত সুন্দর একটা বিল দেখাবো 43,000 টাকায় 5700G বিল, যেখানে 5700G এর দাম পড়েছে 17,000 টাকা। এখন মাদারবোর্ড রয়েছে গিগাবাইটের B450MH, 3 বছর ওয়ারেন্টি, 8,800 টাকা। র্যাম নিয়েছেন HyperX এর 16GB এর 3200 MHz এর একটি র্যামটার দাম পড়েছে 4,500 টাকা। SSD রয়েছে Warrior এর 512GB NVMe, 3 বছরের ওয়ারেন্টি, 3500 টাকা। পাওয়ার সাপ্লাই নিয়েছেন GameDias এর Aura 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এটা 2 বছর ওয়ারেন্টি, দাম পড়েছে 2850 টাকা। সিপিইউ কুলার নিয়েছেন ডিপকুলের AK400 ব্ল্যাক কালারেরটা, 1 বছর ওয়ারেন্টি, 2700 টাকা। আর যে কেসিংটা সুন্দর কিউবিক্যাল একটা কেসিং, ভ্যালুটপের V300 ব্ল্যাক কালারের কেসিংটা, 3টা 8GB ফ্যান সহ এই কেসিংটার দাম পড়েছে 3850 টাকা। টোটাল বিলটা খরচ পড়েছে 43,000 টাকা। এই বিলটা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।